আসসালামু আলাইকুম। সবাইকে রমজানুল মোবারক। আশা করছি যে যেখান থেকে ব্লগটি দেখছেন ভালো আছেন। আজ দুপুর থেকে ব্লগটা শুরু করেছি। তো আজকে আমি আমার বিড়ালটাকে গোসল করিয়ে বারান্দায় রেখেছি। তো দেখছি ও কী করে। তো আজকে কিন্তু কোনো রান্না শেয়ার করব না। আমার হাজব্যান্ডকে বলেছিলাম তরমুজ আনতে, একটু ছোট সাইজের বা মাঝারি। সে বিশাল আকৃতির একটি তরমুজ নিয়ে এসেছে, 10 কেজি ওজন। তো বুঝতেই পারেন এটা কাটার যে বিড়ম্বনা, সেটা আপনাদের সাথে শেয়ার করছি। দেখতে দেখতে কিভাবে করে রোজাগুলো চলে যাচ্ছে। আলহামদুলিল্লাহ অনেক বেশি ভালো লাগছে, কারণ রোজার মাসটা আসলে অনেক বেশি ভালো লাগে। তবে মনে হয় যে এই মাসটা খুব দ্রুত অন্যান্য মাসের চেয়ে চলে যায়। তো এটা আমি দুপুরবেলায় সব একটু গুছিয়ে রাখছি। আমার রান্না টান্না শেষ, আজকে আর কোনো রান্না শেয়ার করছি না। তো দেখতেই পাচ্ছেন, বড় হলেও আর কাটতে কষ্ট হলেও তরমুজটা কিন্তু অনেক লাল ছিল আর বেশ মিষ্টি ছিল। আর এই তরমুজটা শেষ করতে আমার 4 দিন লেগেছে। তো আমি এখন এটা বক্সে করে রেখে দিব, আর বাকিটা কিন্তু একটা পলিতে করে রেখে দিব ফ্রিজে। খোলা রাখলে কিন্তু তরমুজের টেস্টটা ভালো থাকে না, আর কেমন জানি একটু কালো কালো হয়ে যায়। এই জন্য আমি বলেছিলাম একটু ছোট সাইজের আনতে। যদিও আমার ফ্রিজটা অনেক বড়, তারপরেও কিন্তু রমজান মাসে অনেক বেশি জিনিসপত্র রাখতে হয় নর্মালে। তো দেখা যায় যে এত জায়গা নিয়ে রাখলে অন্য কিছু রাখাটা একটু কষ্ট হয়ে যায়। তো এই তো আমি এখন বক্সে কেটে রাখছি, ইফতারের আগে নামিয়ে রাখবো। তো আপনাদের রোজাগুলো কেমন যাচ্ছে অবশ্যই জানাবেন। এটা আমি একটা নাইফের সাহায্যে কাটছি। আমার আসলে এইভাবে কাটতেই সুবিধা হয় বেশি, একসাথে সবগুলো কেটে নিতে পারি। তো আমার এই ভিডিওটা যারা ফেসবুক থেকে দেখছেন অবশ্যই ফলো করবেন এবং লাইক করতে ভুলবেন না কেউ। এইটুকু অনুরোধ থাকছে সবার প্রতি। রমজান মাসে আসলে যতই বলি ভাজা পোড়া খাবো না, তারপরেও দেখা যায় যে 2-3 দিন পর পর ভাজা পোড়াটা করি, আর অন্যান্য দিন দেখা যায় অন্য কিছু করি, একটু ঘুরিয়ে ফিরিয়ে খিচুড়ি বউখুদ দিয়ে কোনো একটা আইটেম করি বা একটু অন্য টাইপের চেষ্টা করি। তারপরে ভাজা পোড়াটা বেশি ভালো লাগে আসলে। এই তো বক্সে করে আমি এখন ফ্রিজে রেখে দিব। এটা গত দিনের ফিরনি করেছিলাম, কিছুটা আছে, তো এটা বের করে রাখছি। তো এই তো আমি তরমুজটাও ঢুকিয়ে রাখছি, আর বক্সটাও ঢুকিয়ে রেখে ইফতার তৈরিতে চলে যাব। তো ইফতার আজকে আর সব শেয়ার করলাম না, একটু বেগুনিটা করছি এটা দেখালাম, আর বাকিটা রেডি করব। আর এখানে হচ্ছে এই ছোলা চাটটা কিন্তু আমার ইউটিউব চ্যানেলে এখনও আপলোড করিনি, কিন্তু এটা আমার আছে ফেসবুক পেজে। আর তাছাড়া এই রেসিপিটা আমার অনেক আগে ইউটিউবে একবার দিয়েছিলাম, তাও বছরখানেক আগে। তো সেখান থেকে আপনারা দেখে নিতে পারেন। তো আশা করছি আজকের ব্লগটা ভালো লাগবে। এটা কিন্তু খেতে অনেক বেশি মজা হয়। তো আপনারা
এটা বাসায় করতে পারেন, রোজার মধ্যে একটু অন্যরকম লাগে। সবসময় আসলে ছোলা ভাজাটা যেমন আমরা খাই, এটা একটু অন্যরকম। এটা কিন্তু আমার বাচ্চারা অনেক পছন্দ করে। ওরা আসলে তেলে ভাজা ছোলাটা খেতে চায় না, এভাবে টক দই দিয়ে মাখলে এটা ওদের খুব পছন্দ। তো আমি কিন্তু এটাও এইভাবে ঘুরিয়ে ফিরিয়ে মাঝে মাঝে করি। তো এই তো এটা রেডি হয়ে গিয়েছে। উপরে আমি ডিম সিদ্ধ করে কেটে দিয়ে দিয়েছি, পুদিনা পাতা, ধনিয়া পাতা, এখানে সব কিছু আছে, কাঁচামরিচ, লেবুর রস। তাই এটা একটু টক টক ঝাল ঝাল বেশ মজাই লাগে। তো এই তো আজকের ইফতারি এই পর্যন্তই। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আর আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। যারা নতুন আছেন আমার এই চ্যানেলে তাদেরকে বলছি, আর যারা পুরাতন আছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ আমার পাশে থাকার জন্য। আল্লাহ হাফেজ।